জুই এবার মিঠুকে কুপরামর্শ দিয়ে জবাকে কোচিং সেন্টারে যাওয়া বন্ধ করে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩৭৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন জুইকে দেখা যাবে সে এবার সুযোগের সদ্ব্যবহার করা শুরু করে দিবে। জবাকে দেখা যাবে সে যখন রাগ করে রেস্টুরেন্ট থেকে চলে যাবে তখন জুই মিঠুকে বলবে, আসলে আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে জবা আমার আপন ছোট বোন। জবার যে স্বভাব চরিত্র এটা তো আমি কল্পনাও ভাবিনি। আসলে মিঠু ভাই, তোমার একটা কাজ করলে এখন ঠিক হবে। জবাকে কদিনের জন্য তুমি কোচিং সেন্টারে যাওয়া বন্ধ করে দাও। আর যদি এটি করো তাহলে ওখানের যে বিপুল রয়েছে জবার বন্ধু, তার সাথে যখন জবার অনেক দিনের কানেকশন বন্ধ হয়ে যাবে ঠিক তখন জবা আবার আগের মতো হয়ে যাবে। দেখো এটি করলে কেমন হয়। এই বলে জুইকেও দেখা যাবে সে মিঠুর কাছ থেকে চলে যাবে এবং এই ব্যাপারটি নিয়ে মিঠুকে ভাবতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে মিজান সাহেব এবং লুবনাকে দেখা যাবে তারা যখন বাড়িতে আসবে তখন মিজানের যে মা রয়েছে বিলকিস বেগম, সে মিজানের হাতে একটি লিস্ট ধরিয়ে দেবে। সেটি ধরানোর পর মিজান বলবে, এটি কি? তখন মিজানের মা অর্থাৎ বিলকিস বেগম বলবে, আসলে আমি আর তোর বাপে মিলে এই লিস্টটি তৈরি করেছি। তোর কত কি পাওনা রয়েছে এবং কত কি আমাদের দিতে হবে এই সব কিছু এই লিস্টে লেখা আছে, পড়ে দেখ ঠিক আছে কিনা। এবং তারা যখন এই ধরনের কথা বলতে থাকবে ঠিক তখনই ওখানে মিরাজ এসে হাজির হবে। মিরাজ বলবে, আম্মা বাড়ি কি সত্যি সত্যি ভাগ হচ্ছে? আর এই কথা শুনে মিজান বলবে, তোর সেটা জানতে হবে না, তুই যেটা করেছিস এরপর থেকে তোর মুখ আমার দেখতেই ইচ্ছে হচ্ছে না। আর এই কথা শুনে মিরাজ বলবে, আচ্ছা তুমি তো অনেক আগেই বুঝতে পেরেছো যে তোমার ইচ্ছা এবং অনিচ্ছার কোনো মূল্যই এই বাড়িতে নেই, সুতরাং তোমার যেটা ইচ্ছা হবে এবং কোনটা অনিচ্ছা হবে সেটা আমাদের দেখার বিষয় না। আমার কথা হচ্ছে আমি এই বাড়ির ভাগ মানি না, আমি চাই না এই বাড়িটি ভাগ হোক। এবং তারা যখন এই ধরনের আলাপ করতে দেখা যাবে ঠিক তখনই ওখানে মিঠু এসে হাজির হবে এবং মিঠু বলবে, কী ব্যাপার, কী সব নিয়ে কথা হচ্ছে? তখন মিরাজ সব কিছু মিঠুকে খুলে বলবে যে বাড়িটি ভাগ হচ্ছে এবং এই ভাগ নিয়ে কথা বলছে। আর এই কথা শুনে মিঠু অবাক হয়ে যাবে। মিঠু বলবে, না, এই ভাগাভাগির পক্ষে আমিও নেই, আমিও চাই না বাড়িটা ভাগ হোক, আমি চাই সবাই মিলেমিশে একসাথে এই বাড়ির মধ্যে থাকুক। এবং এইসব নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি সৃষ্টি হবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।